আবার উঠে দিয়া আবার অনেক সময় খাইলাম গা আমি একটা বুঝতে লাগলে ভালো ভালো করে তুমি আলহামদুলিল্লাহ বুতুন না তো মারি কথা রে বুতুন না তো পানি খামু তিন বুতুন না তো চার বুতুন না তো মনে হয় ওই আমি দুশো নেবো চার বুতুন না তো মনে না পানি চার বুতুন না তো মনে তাহলে খাইতে খাইতে অনেক মজা লাগবে অনেক খেতে এক বুটো খেলাম মুখ এক বুটো খেলাম মুখ বুতুল একটা একটা না খাইয়া খাইয়া খালাই না খাইয়া আবার নিয়ে যাবো আবার বইটা দেখবো আমি যে এনতে যদি উঠতে লাভ দিতে তোমার দিতে না এবার পার উঠতে দিবে এক লাভ উড়ে এখানে চলে টাকা হ্যাঁ তুই সব হাত দেখতে জীবন এক ঘন্টা পার এক ঘন্টা রাইতে পার না পাহাড় উঠতে এক ঘন্টা লাগে ও পাহাড় উঠতে এক ঘন্টা লেগে যায়গা আমি তুলে নেব